আজ আমাদের জলিবয় যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়ির ড্রাইভার এসে টিকিট দিয়ে গেল রেড স্কিনের। তাতে মনটা বেশ কিছুটা খারাপ হয়ে গেল। জলিবয় আইল্যান্ডটা ভীষণ সুন্দর, তা কি আর করা যাবে। ওটা হচ্ছে বছরের 6 মাস খোলা থাকে জলিবয়, আর 6 মাস খোলা থাকে রেড স্কিন। কেননা ওখানে কোরাল যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য এইভাবে ব্যবস্থা করা আর কি। তো জলিবয় আইল্যান্ডটা 15ই নভেম্বর খোলে। ড্রাইভার দাদা বললেন সকাল 6টা নাগাদ আসবে, কারণ রেড স্কিনে আর জলিবয় 7:30টাতে বোট ছাড়ে। আমরা 7টা নাগাদ হচ্ছে রিপোর্টিং টাইম। তা ওখানে প্লাস্টিকের কোনো জিনিস অ্যালাউ নয়, তাই পুরো চেকিং করে ভেতরে ঢোকানো হয়। এইসব আগের দিন সব আমরা গুছিয়ে রেখেছিলাম। হঠাৎ মনে হলো রেড স্কিন ঘুরে এসে আমার হাজব্যান্ডের কিছুতেই ওন্ডুর বিচ যাবে না। ওন্ডুর বিচটা হচ্ছে একদম যেখান থেকে রেড স্কিন বা জলিবয় বোট ছাড়ে তার একদম কাছে। তা ওন্ডুর বিচ দেখতে যাব, তাই হাজব্যান্ডকে জোর জবরদস্তি বলে চলো চলো চলো, ড্রাইভারকে ফোন করো 5টার সময় আসতে বলো, কারণ আগে ওন্ডুর বিচটা ঘুরে নেবো, তারপরে আমরা হচ্ছে রেড স্কিন যাব। তো ওন্ডুর বিচে আগে একটা কথা বলে রাখি, এখানে কিন্তু গভর্নমেন্ট বাসেও যেতে পারেন। এ থেকে যায়, ছাড়ে কি বলে আবেদিন বাজার থেকে বাস ছাড়ে, 27 টাকা করে নেয়। মানে তখন নিত, এখন হয়তো আর সামান্য বেড়েছে, এমন কিছু বাড়ে না টিকিট গভর্নমেন্ট বাসে। তো আমরা গিয়ে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওন্ডুর বিচ। ওন্ডুর বিচে হচ্ছে আরেকটা ঝামেলা আছে, বিচটা ভীষণ সুন্দর কিন্তু ভীষণ কুমিরের উৎপাত। মানে এতই বাচ্চা টাচ্চাও মাঝে মাঝে টেনে টুনে নিয়ে যায়। সেই জন্য দেখুন দূরে একটা হালকা একটা জাল দেখতে পাচ্ছেন, এই পুরো বিচটা হচ্ছে জাল দিয়ে ঘেরা, একদম ফাঁকা। অত সকালে গেছি আমরা, মানে 6টার মধ্যে তো পৌঁছে গেছি, 1 ঘন্টার মতন লাগে যেতে। 5টায় বেরিয়েছি গাড়ি, 6টার মধ্যে পৌঁছে গেছি। তো বোট মানে জায়গাটা একদম ফাঁকা, মানে মানে আমার তো বেশ ভয় ভয় লাগছিল যে আবার কোথাও কুমির না দেখি আর কি সামনে, কিন্তু খুব এনজয়ও করছিলাম। এত ফাঁকা একটা বিচ, মানে আমরা সকালবেলা নিরিবিলি বেশ ভাল লাগছিল। তা সেখান থেকে আমরা খানিকক্ষণ বাদে, কারণ 7টার মধ্যে রিপোর্টিং, সেই জন্য আমরা খানিকক্ষণ থেকে আবার ফেরত চলে আসি যেখান থেকে রেড স্কিনের বোট ছাড়বে সেখানে। এই যে দেখুন এইখানে জায়গাটা, এবার এখানে এসে দেখলাম তখনও খোলেনি। তো আমরা কি করব, তা পাশেই একটা দোকান ছিল, সেখান থেকে পরোটা তরকারি বিক্রি করছিল, সেখান থেকে আমরা টিফিন খেয়ে নিই সকালে, তারপরে লাইন দিই। এবার লাইন দেওয়ার পরেও হচ্ছে সেখানে হচ্ছে টিকিট দেওয়া হয়, আর টিকিট দেওয়ার সময় ওখানে না বোতল দেয়, মানে এই মিল্টনের যে বোতলগুলো হয় সেইগুলো। তা সেইগুলো আপনি কোনো প্লাস্টিকের যেহেতু জিনিস নিয়ে যেতে পারবেন না, লোকে জল টল নিয়েই যায়, সেই জন্য তার মধ্যে ঢেলে নিয়ে যেতে হয়। তো আমি বলবো সেটা একদমই করবেন না। বাড়ি থেকে এমনি যে ভালো যে বোতলগুলো হয় একটু ভালো, সেই বোতলগুলো অ্যালাউ করে। তো সেই ধরনের কিছু বোতল নিয়ে যাবেন, ইউজ করবেন, কেননা ওই বোতলগুলো সবাই মুখ দিয়ে খাচ্ছে, কার কি। আর এখন তো করোনা পরিস্থিতিতে একদমই নেবেন না ওই বোতলগুলো। 50 টাকা করে চার্জ নেয়, ফেরত দিলে 45 টাকা ফেরত দেয়, 5 টাকা করে কেটে নেয়। কিন্তু দিয়ে হচ্ছে আমরা সেইভাবে এবার এই দেখুন বোটে উঠেছি, এই বড় বোটটা বেশ খানিকটা, বেশ সামনে হাফ মতন যায় জলে, বেশ যতক্ষণ মানে মোটামুটি 45 মিনিট লাগে ওই জেটি থেকে কি বলে রেড স্কিন মতন। তো এবার অর্ধেক রাস্তা নিয়ে গিয়ে বোটটা দাঁড় করিয়ে দেয়। তারপরে একটা ছোট বোট, ওখানে একটা ছোট আসে, এটা গ্লাস বটম বোট। এই যে গ্লাস বটম বোটে উঠেছি আমরা। গ্লাস বটম বোটে হচ্ছে নেয় হচ্ছে তখন গ্লাস বটম বোট থেকে আপনাকে পার অব্দি পৌঁছে দেবে। গ্লাস বটম বোটে ওঠার জন্য আবার প্রচুর শর্ত দেয়, যে আপনি 300 টাকা আধ ঘন্টা ঘুরতে পারেন, 600 টাকায় 45 মিনিট ঘুরতে পারেন, 1000 টাকায় পুরো আইল্যান্ডটা ঘোরাতে পারে, এরকম হয়। পার হেড কিন্তু সবই ভাড়া। তো আমরা আর কী করবো, কোনো অগত্যা কিছু না দেখি 600 টাকা করে নিলাম, যে 45 মিনিট ঘোরাবে। ঘুরে টুরিয়ে আমাদের খানিকটা দেখালো। তবে বলবো না, জলটা বেশ স্বচ্ছ, মানে খুবই পরিষ্কার ছিল, এবং কোরালগুলো বেশ পরিষ্কার দেখা যাচ্ছিলো। অন্যান্য জায়গায় নীল হ্যাভলক অনেক জায়গাতেই আমরা গ্লাস বটম করেছি, কিন্তু তার থেকে এখানে আমাদের ভালো লেগেছে। আর যারা জলিবয় যাবেন তারা তো করবেন, খুবই ভালো লাগবে আর কি ব্যাপারটা। তো এখানে জলটা খুব পরিষ্কার পেয়েছি আমরা, খুবই ভালো লেগেছে। তারপরে এই যে পাড়ে পৌঁছে দিল, এটা হচ্ছে রেড স্কিনের পাড়। দেখুন কত কোরাল এরকম ভেঙে পড়ে আছে। তো আমরা হচ্ছে সেইখানে এই যে রেড স্কিন, ওয়েলকাম টু রেড স্কিন, বেশ খানিকক্ষণ থাকলাম। ওই অনেকটা দূর পর্যন্ত গেছিলাম, ওখানে হাঁটতে পাড় ধরে দিয়ে যাচ্ছিলাম। আর ওই বোট তো আমাদের নামিয়ে দিয়ে চলে গেছিলো, মানে আপনি ইচ্ছা থাকলেও আর ফেরত যেতে পারবেন না। তো আমরা বেশ খানিকক্ষণ, কারণ ও আবার আরেক দলকে আনতে যাওয়ার জন্য চলে গেছিলো। তো আমরা সেখানে কি করবো, ফটোই তুলছিলাম। সেরকম কোনো মানে প্লাস্টিক যেহেতু অ্যালাউ নয়,
সেহেতু খুব একটা খাবার টাবারও নিয়ে যাওয়া হয়নি, মানে টুকটাক খাবার নিয়ে যাবেন, কারণ একটা দোকানপাটি কিচ্ছু পাবেন না ওখানে, জল টলও পাবেন না, এমনি ভালো বোতলে করে নিয়ে যাবেন। আমরা ওখানে ঘুরে টুরে তারপরে আবার বোট যখন আসে আমরা বোটে করে আমরা আবার ফেরত চলে আসি জেটিতে। আসার পরে কারণ আমাদের সেদিনকে আবার কি বলে ছাত্তাম সমিল যাওয়ার খুব ইচ্ছে ছিল, মানে ওটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড় সমিল, মানে কাঠের মিল আর কি, যেখানে কাঠের জিনিসপত্র তৈরি হয়, একদম কাঠের সিজনিং হয়, সব কিছু হয়। তো ওটা দেখবার আমার ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু কোনো টাইম এত কম নিয়ে গেছি আমি, তো সেই জন্য খুব একটা টাইম করে উঠতে পারছিলাম না। তো সেদিন সেই জন্য ওখান থেকে ফেরত এসে ড্রাইভার দাদাকে বললাম যে চলো আমাকে ছাত্তাম সমিলে নিয়ে চলো। তো আগেই বলা ছিল ছাত্তাম সমিল যাব। তো সেখান থেকে আমরা আমার আবেদিন বাজারে নিয়ে এলো আমাদেরকে। তো আবেদিন বাজারে এসে আমরা লাঞ্চটা করে নিলাম তাড়াতাড়ি করে। ও আরেকটা হচ্ছে এখানে রেড স্কিনে যেখানে আমাদের নামালো তার পাশেই একটা মিউজিয়াম মতন আছে। তো সেখানে এটা হচ্ছে সবই হচ্ছে রেড স্কিনেরই ছবি দেখছেন। এই যে রেড স্কিনের আমরা এত দূর হাঁটতে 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 গিয়েছিলাম, বেশ সুন্দর। ওখানে কোরাল হেঁটে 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 বেড়াচ্ছিল, অনেক কিছু হচ্ছিলো, বেশ ভালো লাগছিলো। তার পাশে একটা মিউজিয়াম আছে, মিউজিয়ামটাতেও হচ্ছে যত রকমের সামুদ্রিক প্রাণী অনেক কিছু ছিল। তা জেটিতে আসার পরে তো আমাদের ড্রাইভার হাওয়া কোথায় গেছে খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য আমরা পাশের মিউজিয়ামটাতেও ঘুরে বেড়াচ্ছিলাম। মিউজিয়ামটা বেশ ভালো লেগেছিলো, আমার বেশ ভালো লেগেছে, মানে ছোট্ট, খুবই ছোট্ট, কিন্তু একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরোনোর ভেতরটা বেশ সুন্দর ছিল। তো আমরা সেখানে দিয়ে তারপরে যেটা বলছিলাম, আমরা হচ্ছে আবেদিন বাজারে এসে লাঞ্চ করি। তা লাঞ্চ টাঞ্চ করে আবার গাড়ি নিয়ে তাড়াতাড়ি করে আমরা সমিল পৌঁছাই, কারণ সমিল আবার সারাদিন খোলা থাকে না, ওটা হচ্ছে দুপুর 2টো পর্যন্ত খোলা, তারপরে বন্ধ করে দেয়। মানে যেহেতু গভর্নমেন্টের, সেহেতু একটা হচ্ছে দেখবার টাইম আছে, সকাল 10টা থেকে দুপুর 2টো হবে এরকম পর্যন্ত, তারপরে সমিল বন্ধ থাকে। এই সমিলের এন্ট্রি ফি হচ্ছে বড়দের 20 টাকা আর ছোটদের হচ্ছে 10 টাকা। তো আমরা এই ছাত্তাম সমিলে ঢোকবার পরে আমাদের আমরা একটা হচ্ছে গাইড নিই, সেই গাইড হচ্ছে 3 জনে 50 টাকা মতো নিয়েছিল। তা ওখানে সমিলটার ভেতরেও এত সুন্দর, মানে এত ভালো লেগেছিলো আমার। ছাত্তাম সমিল আসুক তারপরে আপনাদের বলি, তাহলে ভালো লাগবে শুনতে আর কি। তো এগুলো সবই হচ্ছে রেড স্কিনে কোরাল, বিভিন্ন যে কোরালের ছবি, কোরালের সব দিয়ে ভেতরে। এই যে এটা হচ্ছে পাশের ওই মিউজিয়ামটা ভীষণ সুন্দর। দেখুন সবই এখানে কচ্ছপ, তারপরে সামুদ্রিক আরও অনেক প্রাণী, এই যে কুমির, তারপরে আরও অনেক প্রাণী টাণী আছে, তাদের সব রেপ্লিকা বানানো ছিল। বাচ্চাদের তো খুব ভালো লাগে, আমারও খুব ভালো লাগছিলো আর কি ব্যাপারটা দিয়ে। এমনি যে কোনো মানে এরকম আপনি মিউজিয়াম এতেও পাবেন, পোর্ট ব্লেয়ারেও পাবেন, একটা আছে সামুদ্রিকা মিউজিয়াম, খুব সুন্দর, মানে সমুদ্রের সমস্ত জিনিসপত্র পাওয়া যায় প্রচণ্ড। সেখানে হচ্ছে একদম এগুলো যেমন মনে হয় যা মানে মাটি ফাটি দিয়ে তৈরি, ওখানে হচ্ছে অরিজিনাল প্রিজার্ভ করা আছে যেটা পোর্ট ব্লেয়ারে। তার ফলে ওখানে খুব আষ্টে গন্ধ ছাড়ে, ভীষণ মাছের আষ্টে আষ্টে গন্ধ ছাড়ে, মানে প্রিজার্ভ করা জিনিস যেহেতু সেইখানে ওরকম কোনো প্রবলেম ছিল না। এখান থেকে আমরা এসে ছাত্তাম সমিলে যাই। সমিলে এই যে ছাত্তাম সমিলের ভেতরটা হচ্ছে ভীষণ সুন্দর, ভীষণ, আমার তো খুব ভালো লেগেছে। এই যে দেখুন অ্যাডাল্টদের 20 টাকা, চিলড্রেনদের 10 টাকা, আর বিলো এদের আরও। এই এটা হচ্ছে ট্যুরিস্ট ম্যাপ গাইড, এখানে আমরা দেখে নিয়েছিলাম প্রথমে। এটা হচ্ছে ওদের একটা মতন আছে, কাউন্টার আছে, সেল কাউন্টার, সেখান থেকে জিনিসপত্র আপনি কাঠের জিনিসপত্র কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু ভীষণ দাম। মানে আমি একদমই একটা দুটো বোধহয় কিনেছিলাম, এরকম ছোটো ছোটো জারোয়াগুলো 600 টাকা, তারপরে বড় একটু ছোট একটা কচ্ছপ, সেও 600 টাকা, মানে এতই দাম। আমার হাজব্যান্ড সেরকম খুব একটা কিছুই কিনে দেয়নি। এবার আনাটাও তো একটা সমস্যা, কারণ ফ্লাইটে নিয়ে আসতে হবে। এটা হচ্ছে ভেতরে মিউজিয়ামের ভেতরে, এগুলো হচ্ছে কোরালের ছবি, বিভিন্ন রকম ছবি টবি আছে। এই যে দেখুন এইরকম ধরনের টেবিল, একদম এক গাছের গুঁড়ি কেটে এরকম টেবিল বানানো, বা হচ্ছে দেখুন এই যে পশু বানিয়েছে কাঠ দিয়ে। তারপরে হচ্ছে এই ধরনের শোপিসগুলো খুব সুন্দর, মানে ভেতরে আমার এত ভালো লেগেছে, কাঠের যে এত সুন্দর কাজ হয়, সবচেয়ে কত ফিনিশিং খুব সুন্দর। তারপর আপনি ইচ্ছা করলে কিছু নিয়ে আসতেই পারেন,
মানে আমার খুব দাম বেশি লেগেছিল বলে আমি আনতে পারিনি, মানে হাজব্যান্ড খুব একটা অ্যালাউ করছিল না বলে নিয়ে আসিনি খুব একটা কিছু কিনে। কিন্তু জিনিসগুলো খুবই ভালো। আমার মামা থাকতেন, দীর্ঘদিন ওখানে ছিলেন, বিএসএনএল থেকে ওখানে পোস্টিং ছিল। মামা থাকাকালীন অনেক জিনিস এনে দিয়েছিল। এবার ছত্তম চাউমিন থেকে না, সেখানে ওখানে আরও অনেক মিলের কাজ হয়, সেখান থেকে এনে দেয়া, তাহলে মামার অনেকটা কম পড়েছিল। কিন্তু আমাদের এই সময় আমরা তো ট্যুরিস্ট এখানে এসে গেছি, তো একটু তো দাম বেশি লাগবেই। আর দিয়ে এই যে ভেতরে হচ্ছে কত রকমের আদিবাসী প্রজাতি আছে, তাদের বর্ণনা দেয়া, দেয়া সব ভেতরে। এছাড়াও আরও আছে, এই দেখুন এত বড় একটা কচ্ছপ ছেলে, দেখুন লাস্ট দিন অবস্থা হয়েছে, দেখুন এত রোদ্দুর, এত তাপ, আমরা সব কালো ভূত হয়ে গেছিলাম। মানে লাস্ট দিন আজকে এটা একদম, এটা হচ্ছে ছত্তম সমিলের ভেতরে, যেখানে মিলের কাজ হয়, মানে এই যে কাঠ ফাট কাটা হয়, কাঠ প্রিজার্ভ হয় কীভাবে, কাটা হয় কীভাবে, তার থেকে কীভাবে জিনিস তৈরি হয়, তারপরে সেটা হচ্ছে এই যে রেল লাইন আছে, সেখান থেকে কীভাবে জিনিস নিয়ে যাওয়া হয়। এই যে জারোয়াদের এই ফ্যামিলি, এগুলোর দাম 600 টাকা মতন নিয়েছিল। এই যে এটা হচ্ছে ওদের ভেতরের দোকানটা আর কি। এখান থেকে এবার আমরা ওখান থেকে বেরিয়ে ঠিক করি যে আমরা লাস্ট দিন যেহেতু, আমরা একটু এতে ঘুরে আসি, কি বলে মাউন্ট হ্যারিয়েট। এবার আমাদের কিন্তু লিস্টে এটা ছিল না, আগে ঠিক ছিল না। ড্রাইভার দাদাকে বলে একটু টাকা দিলে উনি নিয়ে যেতে পারেন। তো আমরা রাজি হয়ে যাই। আমার হাজব্যান্ড বলে ঠিক আছে চলো, কারণ আর কবে আসা হবে, ঘুরেই আসি চলো মাউন্ট হ্যারিয়েটটা। দিয়ে মাউন্ট হ্যারিয়েটে এই ভেসেল পার হয়ে ছাত্তাম জেটি থেকেই যেতে হয়। এই যে মাউন্ট হ্যারিয়েট ন্যাশনাল পার্ক, ওখান থেকে ভেতরে ওই অবধি গাড়ি যায়। গাড়ি হচ্ছে নিয়েছিল কত করে, 45 টাকা। মাউন্ট হ্যারিয়েটের টিকিট নিয়েছিল 45 টাকা পার হেড। টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে তারপরে একটু স্লোপে ওপরে উঠতে হয়, উঠে হেঁটে হেঁটে যেতে হয়। এতটা পাহাড়ের ওপরে, ওটা বেশ পাহাড়ের ওপরে, গাড়ি যাওয়ার সময় বেশ চাপ দিয়ে ওপরে তুলতে হয়, কিন্তু রাস্তা খুবই ভালো। আর এত বেশ ঠান্ডা, মানে আপনার গেলে রীতিমতন বেশ শীত করবে ওখানে। আর ওপর থেকে না যখন দেখবেন এটা সমুদ্র, আর মনে হবে আকাশটা একটা পয়েন্টে মিলে গেছে, মানে ওই দৃশ্যটা অদ্ভুত লাগে। আরেকটা জিনিস মাউন্ট হ্যারিয়েটে দেখবার মতন, মাউন্ট হ্যারিয়েটের যে ফেরার পথে আমরা ছবি তুলেছি, সেটা আপনাদের বলে দেবো আমি। সেটা হচ্ছে 20 টাকার নোট, যে লাল রঙের যে 20 টাকার নোট, পুরোনো যে 20 টাকার নোটটা, তার পিছনে যে ছবিটা আছে সেটা হচ্ছে মাউন্ট হ্যারিয়েটের ওখান থেকে তোলা। মানে সেই ছবিটার জন্য অনেকে দেখবার জন্য অনেকে যায়। তো এর ভেতরে তবে একটা জিনিস খুব এখানে হচ্ছে প্রচণ্ড জোক, মানে আপনি যেখানে পা দেবেন সেখানে আপনাকে মোটামুটি সাবধানে ঠিক মতন না দেখে ঘুরলে বা জোক ফোক ধরতে পারে। ভীষণ জোকের উৎপাত এই জায়গাটা, এতটা উপরে তো পাহাড়ে রয়েছে সেই জন্য হয়তো। এছাড়া ভেতরে বিভিন্ন রকম ওদের মিউজিয়াম আছে, আদিবাসী হাট আছে, অনেক কিছু আছে। মানে যদি কেউ মনে করেন কোথাও যাবেন না আন্দামানে গিয়ে, সেটা হচ্ছে চিড়িয়াটাপুটা আমার একেবারেই পছন্দের নয়, কিন্তু মাউন্ট হ্যারিয়েট যাবেন, মানে আর কোথাও যান আর না যান, মাউন্ট হ্যারিয়েট যাবেনই। অস্বাভাবিক ভালো লেগেছিলো আমার, যেটা আমার টুরিস্ট লিস্টে একদম বাদের লিস্টে ছিল, সেটা দেখে আমি জাস্ট পাগল হয়ে গেছিলাম, এত ভালো লেগেছিলো। তো মাউন্ট হ্যারিয়েট আমি সেই জন্য সবাইকে রেকমেন্ড করব। তারপরে আমরা তারপরে ওখান থেকে ঘুরে টুরে আমরা ব্যাক করে চলে আসি, রাত্রে অল্প ঘোরাঘুরি করি, ঘুরে টুরে তারপরে পরের দিন আমাদের সকাল 10:30টায় ফ্লাইট, আর কি আন্দামান ঘোরা শেষ, ব্যাক টু কলকাতা। ভালো লাগলে নিশ্চয়ই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কি টাটা।